একটি ঘরের দৈনন্দিন কাজের অবিচ্ছেদ্য এক সঙ্গীর নাম গিজার। গুরুত্বপূর্ণ এই পণ্যটি সঠিকভাবে বেছে নিতে কি কি মূল্যবান বিষয় আমাদের বিবেচনায় রাখতে হবে, আসুন তা এক নজরে জেনে নেই। সাধারণ গিজারের ট্যাঙ্কের চারপাশে গ্রাস উল থাকায় পানি গরম থাকে RFL গিজারের অর্ধেক সময়, ফলে বিদ্যুৎ খরচ হয় বেশি। সাধারণ গিজারের ট্যাঙ্ক 410 গ্রেড ম্যাগনেটিক SS ম্যাটেরিয়ালে তৈরি, তাই মরিচা ধরে আর টিকেও অল্প দিন। সাধারণ গিজারের ট্যাঙ্কের সাইজ ছোট হওয়ায় পানি ধারণ ক্ষমতা কম। সাধারণ গিজারের হিটারের কভার মেটালের তৈরি, ফলে শর্ট সার্কিটের সম্ভাবনা আছে আর তাই ব্যবহার বিপজ্জনক। RFL গিজার, পানির উষ্ণ পরশ। গিজার বর্তমান মানুষের জীবনযাত্রার একটি প্রয়োজনীয় উপকরণে পরিণত হয়েছে। RFL সবসময় ভোক্তাদের চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদন করে থাকে। মানুষের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আসায় বাজারে গিজারের চাহিদা দিন দিন বাড়ছে। আসুন এক নজরে দেখে নিই RFL গিজারের উৎপাদন প্রক্রিয়া। প্রথমে আনকয়েল এবং শেয়ারিং মেশিনের মাধ্যমে শীটগুলো কাটা হয়। তারপর হাইড্রোলিক প্রেস মেশিনের মাধ্যমে টপ বটম পার্টগুলোকে একটা শেপে নিয়ে আসা হয়। রোলিং মেশিনের মাধ্যমে মিডল পার্টগুলো সিলিন্ডার আকৃতির করা হয়। তারপর লকিং মেশিনের মাধ্যমে লক করে বিট মেশিনে বিট তৈরি করা হয়। তারপর রোবট সহ কয়েক ধরনের ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে ইনার ট্যাঙ্কের পার্টগুলোকে ওয়েল্ডিং করা হয়। ওয়েল্ডিং এর পর পানিতে ডুবিয়ে পরীক্ষা করা হয়, যাকে বলা হয় লিক টেস্ট। লিক টেস্ট শেষে ব্লাস্টিং করে ট্যাঙ্কগুলো চলে যায় এনামেল সেকিং মেশিনে। তারপর 900 ডিগ্রি তাপমাত্রায় ওভেন হিট হয়ে ট্যাঙ্কগুলো এনামেল কোটেড করা হয়, যা কখনো মরিচা ধরে না। এরপর আউটার বডিগুলোকে ফসফেটিং পাউডার কোটিং করে ঝুলন্ত কনভেয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয়া হয় অ্যাসেম্বলি লাইনে। এরপর অ্যাসেম্বলি লাইনে গিয়ে হাই প্রেশার PU ফোম ভর্তি করে প্রোডাক্টগুলো প্রস্তুত করা হয়। তারপর কোয়ালিটি কন্ট্রোল টিমের মাধ্যমে চেকিং শেষে প্যাকেজিং করা হয়। তারপর আপনাদের দোরগোড়ায় পৌঁছে যায় RFL গিজার। গিজার বর্তমান মানুষের জীবনযাত্রার একটি প্রয়োজনীয় উপকরণে পরিণত হয়েছে। RFL সবসময় ভোক্তাদের চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদন করে থাকে। মানুষের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আসায় বাজারে গিজারের চাহিদা দিন দিন বাড়ছে। আসুন এক নজরে দেখে নিই RFL গিজারের উৎপাদন প্রক্রিয়া। প্রথমে আনকয়েল এবং শেয়ারিং মেশিনের মাধ্যমে শীটগুলো কাটা হয়। তারপর হাইড্রোলিক প্রেস মেশিনের মাধ্যমে টপ বটম পার্টগুলোকে একটা শেপে নিয়ে আসা হয়। রোলিং মেশিনের মাধ্যমে মিডল পার্টগুলো সিলিন্ডার আকৃতির করা হয়। তারপর লকিং মেশিনের মাধ্যমে লক করে বিট মেশিনে বিট তৈরি করা হয়। তারপর রোবট সহ কয়েক ধরনের ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে ইনার ট্যাঙ্কের পার্টগুলোকে ওয়েল্ডিং করা হয়। ওয়েল্ডিং এর পর পানিতে ডুবিয়ে পরীক্ষা করা হয়, যাকে বলা হয় লিক টেস্ট। লিক টেস্ট শেষে ব্লাস্টিং করে ট্যাঙ্কগুলো চলে যায় এনামেল সেকিং মেশিনে। তারপর 900 ডিগ্রি তাপমাত্রায় ওভেন হিট হয়ে ট্যাঙ্কগুলো এনামেল কোটেড করা হয়,
যা কখনো মরিচা ধরে না। এরপর আউটার বডিগুলোকে ফসফেটিং পাউডার কোটিং করে ঝুলন্ত কনভেয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয়া হয় অ্যাসেম্বলি লাইনে। এরপর অ্যাসেম্বলি লাইনে গিয়ে হাই প্রেশার পিইউ ফোম ভর্তি করে প্রোডাক্টগুলো প্রস্তুত করা হয়। তারপর কোয়ালিটি কন্ট্রোল টিমের মাধ্যমে চেকিং শেষে প্যাকেজিং করা হয়। তারপর আপনাদের দোরগোড়ায় পৌঁছে যায় RFL গিজার। গিজার বর্তমান মানুষের জীবনযাত্রার একটি প্রয়োজনীয় উপকরণে পরিণত হয়েছে। RFL সবসময় ভোক্তাদের চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদন করে থাকে। মানুষের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আসায় বাজারে গিজারের চাহিদা দিন দিন বাড়ছে। আসুন এক নজরে দেখে নিই RFL গিজারের উৎপাদন প্রক্রিয়া। প্রথমে আনকয়েল এবং শেয়ারিং মেশিনের মাধ্যমে শীটগুলো কাটা হয়। তারপর হাইড্রোলিক প্রেস মেশিনের মাধ্যমে টপ বটম পার্টগুলোকে একটা শেপে নিয়ে আসা হয়। রোলিং মেশিনের মাধ্যমে মিডল পার্টগুলো সিলিন্ডার আকৃতির করা হয়। তারপর লকিং মেশিনের মাধ্যমে লক করে বিট মেশিনে বিট তৈরি করা হয়। তারপর রোবট সহ কয়েক ধরনের ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে ইনার ট্যাঙ্কের পার্টগুলোকে ওয়েল্ডিং করা হয়। ওয়েল্ডিং এর পর পানিতে ডুবিয়ে পরীক্ষা করা হয়, যাকে বলা হয় লিক টেস্ট। লিক টেস্ট শেষে ব্লাস্টিং করে ট্যাঙ্কগুলো চলে যায় এনামেল সেকিং মেশিনে। তারপর 900 ডিগ্রি তাপমাত্রায় ওভেন হিট হয়ে ট্যাঙ্কগুলো এনামেল কোটেড করা হয়, যা কখনো মরিচা ধরে না। এরপর আউটার বডিগুলোকে ফসফেটিং পাউডার কোটিং করে ঝুলন্ত কনভেয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয়া হয় অ্যাসেম্বলি লাইনে। এরপর অ্যাসেম্বলি লাইনে গিয়ে হাই প্রেশার পিইউ ফোম ভর্তি করে প্রোডাক্টগুলো প্রস্তুত করা হয়। তারপর কোয়ালিটি কন্ট্রোল টিমের মাধ্যমে চেকিং শেষে প্যাকেজিং করা হয়। তারপর আপনাদের দোরগোড়ায় পৌঁছে যায় RFL গিজার। গিজার বর্তমান মানুষের জীবনযাত্রার একটি প্রয়োজনীয় উপকরণে পরিণত হয়েছে। RFL সবসময় ভোক্তাদের চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদন করে থাকে। মানুষের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন আসায় বাজারে গিজারের চাহিদা দিন দিন বাড়ছে। আসুন এক নজরে দেখে নিই RFL গিজারের উৎপাদন প্রক্রিয়া। প্রথমে আনকয়েল এবং শেয়ারিং মেশিনের মাধ্যমে শীটগুলো কাটা হয়। তারপর হাইড্রোলিক প্রেস মেশিনের মাধ্যমে টপ বটম পার্টগুলোকে একটা শেপে নিয়ে আসা হয়। রোলিং মেশিনের মাধ্যমে মিডল পার্টগুলো সিলিন্ডার আকৃতির করা হয়। তারপর লকিং মেশিনের মাধ্যমে লক করে বিট মেশিনে বিট তৈরি করা হয়। তারপর রোবট সহ কয়েক ধরনের ওয়েল্ডিং মেশিনের মাধ্যমে ইনার ট্যাঙ্কের পার্টগুলোকে ওয়েল্ডিং করা হয়। ওয়েল্ডিং এর পর পানিতে ডুবিয়ে পরীক্ষা করা হয়, যাকে বলা হয় লিক টেস্ট। লিক টেস্ট শেষে ব্লাস্টিং করে ট্যাঙ্কগুলো চলে যায় এনামেল সেকিং মেশিনে। তারপর 900 ডিগ্রি তাপমাত্রায় ওভেন হিট হয়ে ট্যাঙ্কগুলো এনামেল কোটেড করা হয়, যা কখনো মরিচা ধরে না। এরপর আউটার বডিগুলোকে ফসফেটিং পাউডার কোটিং করে
ঝুলন্ত কনভেয়ারের মাধ্যমে পাঠিয়ে দেয়া হয় অ্যাসেম্বলি লাইনে। এরপর অ্যাসেম্বলি লাইনে গিয়ে হাই প্রেশার পিইউ ফোম ভর্তি করে প্রোডাক্টগুলো প্রস্তুত করা হয়। তারপর কোয়ালিটি কন্ট্রোল টিমের মাধ্যমে চেকিং শেষে প্যাকেজিং করা হয়। তারপর আপনাদের দোরগোড়ায় পৌঁছে যায় RFL গেজার।